সুপ্রভাত সকলকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল বাগানটা ঘুরে নিয়ে এত সুন্দর ফুলগুলো দেখেই মন ভরে যায়। ফুল, প্রজাপতি সব কিছু মিলিয়ে একটা মুগ্ধময় জায়গা। তো এটা ঘুরে নিয়ে আমি চলে গেছিলাম একটু জিমে। অনেক দিন পর জিমে গেছিলাম, তো ভাবছি এবার কন্টিনিউ করব। পুরো লাল হয়ে বাড়ি ফেরার পথে সুন্দরী গোলাপগুলোকে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। অনেক কাটা খেয়ে, আঁচড় খেয়ে ফুলগুলিকে খুব সুন্দর করে সেট করে তার নিজের নিজের জায়গায় ভালোভাবে রেখে আমি চলে যাচ্ছিলাম রান্নাঘরে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। রান্নাঘরে এসে বানাচ্ছিলাম বোরিং একটা তরকারি, যেটা কিনা ছিল পটল, কিন্তু তাতে ছিল সর্ষে আর পোস্ত, তাই কারোর আর বোরিং লাগেনি খেতে। আর সাথে দিয়ে দিয়েছিলাম একটু আলু, কারণ আলু ছাড়া বাঙালিরা কিছু বোঝেই না। আলু পটলের সর্ষে পোস্ত দিয়ে রান্না করে মোটামুটি ডিনারে সবাইকে সার্ভ করে দিতে পারলেই হয়ে গেল আমার আজকের মতো। তো আজকের মতো মিনি ব্লগ ওইটুকুই।